হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই কার্টুনের মধ্যে কিন্তু অনেকগুলা ভেহিকেলস আমি অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এগুলা শুধু তোমাদের জন্য, তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। তো বন্ধুরা, চলো শুরু করি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পুলিশ কার। তো বন্ধুরা, এটা হচ্ছে অনেক সুন্দর একটি পুলিশ কার, তোমরা দেখতেই পাচ্ছ। এর সামনে দুটা স্টিকার আছে, একটা লেডি, একটি জেমস, এবং সাইড দিয়েও কিন্তু প্রচুর স্টিকার আছে বন্ধুরা। এর চাকাগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক কালার কম্বিনেশন করা হয়েছে। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে এই পুলিশ কারটি একটি অসাধারণ পুলিশ কার হয়েছে। তো এটাকে আমরা এই পাশে রাখি। তারপরে যে ভেহিকেলসটি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অনেক সুন্দর একটি ডাবল ডেকার বাস। তো এই ডাবল ডেকার বাসটি কিন্তু অনেক নাইস এবং অনেক কালারফুল। তো বন্ধুরা, এই বাসগুলো সাধারণত সিটিতে দেখা যায়। ওয়াও! তো এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। এটা হচ্ছে ড্রাইভারের জায়গা, লুকিং গ্লাসটা অনেক সুন্দর এবং এর হুইলগুলোও কিন্তু অনেক নাইস। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ একটা রিয়েলিস্টিক ডাবল ডেকার মাইক্রো বাস। তো বন্ধুরা, এটাকে আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি আমরা তোমাদের সামনে ইন্ট্রোডিউস করানোর জন্য চলে এসেছি সেটা হচ্ছে একটি জোকার। ও হো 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 হো! তো তোমরা দেখতেই পাচ্ছ নাইস একটি জোকার, ঢোলওয়ালা। তো অনেক সুন্দর কিন্তু, ওয়াও, ফানি। তো ফ্রেন্ডস, তারপরে যে ভেহিকেলসটি আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করার জন্য এনেছি সেটা হচ্ছে একটি জেসিবি ট্রাক। তো ফ্রেন্ডস, এই জেসিবি ট্রাকটি কিন্তু অনেক অসাধারণ এবং অনেক কালারফুল, নাইস তার লুকিং, এবং উইলোগুলো কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইটের মধ্যে কিন্তু রেড কালার কম্বিনেশন করা হয়েছে। অনেক সুন্দর স্টিকার এবং নাইস গ্রাফিক্স করা হয়েছে বন্ধুরা। সব কিছু মিলিয়ে অসাধারণ একটি জেসিবি ট্রাক। তো এটাকে আমরা রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি আমি তোমাদের সামনে ইন্ট্রোডিউস করানোর জন্য এনেছি সেটা হচ্ছে একটি জাম্পার কার। তো বন্ধুরা, এটা কিন্তু সাধারণত তোমরা দেখতে পারো অফলাইনের কার। এগুলা রোড ছাড়াও কিন্তু অনেক বন জঙ্গলে চলাফেরা করতে পারে। ওয়াও, নাইস একটি জাম্পার কার। তো ফ্রেন্ডস, তারপরে যে ভেহিকেলসটা আমি দেখতে পাচ্ছি তোমাদের, ওয়াও, কত সুন্দর একটি হেলিকপ্টার, নাইস কালার কম্বিনেশন এবং অনেক সুন্দর একটি হেলিকপ্টার। তো ফ্রেন্ডস, এখানে তিনটি হুইল আছে এবং অনেক সুন্দর তার কালার কম্বিনেশন, অনেক সুন্দর পাখা, নাইস। তো ফ্রেন্ডস, তারপরে যে ভেহিকেলসটি দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ট্রাক। ওয়াও! তো এটা সাধারণত কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হয়। নাইস ট্রাক। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি বুলডোজার। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পারো এগুলা কিন্তু অনেক সুন্দর একটি বুলডোজার। এগুলা কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হয়। দেন এই ভেহিকেলসগুলো কিন্তু অনেক অসাধারণ। তো বন্ধুরা, তারপরে যে ভেহিকেলসটি আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য এনেছি সেটা হচ্ছে অসাধারণ একটি এয়ারবাস। তো এই এয়ারবাসটি কিন্তু পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে কিন্তু নাইস একটি এয়ারবাস। তো এই এয়ারবাসটিকে আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসগুলো আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য এনেছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি রেসিং কার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক অসাধারণ একটি রেসিং কার, অনেক স্লিম একটি রেসিং কার। তো তোমরা জানো সাধারণত রেসিং কারগুলো কিন্তু স্লিমই হয়ে থাকে, কারণ এগুলো অনেক দ্রুতগামী কার। তো এটাকে আমরা এখানে রেখে দিব। তো তারপরে আরেকটি ভেহিকেলস তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, কত সুন্দর একটি পুলিশ বাস। দেখো বন্ধু, নাইস একটি পুলিশ বাস। ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন, হতে পারে একটি মিনি পুলিশ। তারপর কিন্তু এর গেট আপ সেট আপ নাইস। তো বন্ধুরা, তারপর আরেকটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, একটি যুদ্ধ বিমান। ও হো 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 হো! কত সুন্দর একটি জেট আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, নাইস কালার কম্বিনেশন। আরও বাকি আছে, সেগুলো হচ্ছে অনেক সুন্দর একটি লাক্সারি কার তোমরা দেখতে পাচ্ছ। ওহো, দেখো বন্ধু, দেখো, নাইস একটি লাক্সারি কার। ও হো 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 হো! কত সুন্দর কালার কম্বিনেশন একটি লাক্সারি কার। তো ফ্রেন্ডস, এটাকে আমরা এখানে রেখে দিব। তারপরে কিন্তু আরও ভেহিকেলস আছে। ওয়াও, দেখো বন্ধু, এটা কিন্তু একটি ট্যাঙ্ক। ওয়াও,
নাইস একটি যুদ্ধ ট্যাঙ্ক। তো এটাকে কিন্তু আমরা এখানে রেখে দিব। দেন তারপরে কিন্তু আরেকটি রেড কালারের একটি বুলডোজার আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে, অনেক সুন্দর একটি রেড কালারের বুলডোজার। তো ফ্রেন্ডস তারপরে আছে আরেকটি ওয়াও বাইক, ওহো হো হো হো, নাইস একটি বাইক, অনেক চাকাগুলো অনেক মোটা। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালার কম্বিনেশন, নাইস একটি বাইক। তো এটাকে আমরা রেখে দেব। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।